আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেল এরিনা হ্যান্ডিক্রাফটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি টিনা আছি আপনাদের সাথে। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কোনো টিউটোরিয়াল ভিডিও নয়, আজকে আমি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। আমি আমার সেলাই মেশিন কীভাবে প্রপার ক্লিন করি এবং কীভাবে এটাতে অয়েল অ্যাপ্লাই করি তার A to Z সম্পূর্ণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আমার মতো একটা টিস্যু অথবা একটা নরম কাপড় নিয়ে আপনার এটার উপরের অংশে যে ময়লাগুলো থাকে সেগুলো ক্লিন করে নিন। আর এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, অয়েল অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই সেলাই মেশিনের যে ময়লাগুলো থাকে সেগুলো ক্লিন করে রাখতে হয়। ময়লা ক্লিন করার জন্য এর উপরের যে খুঁটিনাটি পার্টসগুলো থাকে সেগুলো আমি খুলে নিচ্ছি এবং অল্প অল্প করে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। যারা এই পার্টসগুলো খুলতে কিংবা লাগাতে পারেন না তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, কারণ আমি প্রতিটা পার্টস যেরকম খুলেছি আবার লাগিয়ে দেখিয়ে দিয়েছি, বা কোন জিনিস কী দিয়ে লাগাতে হয় সেটা আমি চেষ্টা করেছি খুঁটিনাটি ডিটেলসে দেখিয়ে দেওয়ার। এরপর একে একে ববিন কেসের ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলো আমি খুলে নিব। যারা এই পার্টস পাতিগুলো খোলা কিংবা লাগানো পারেন না, তো যদি আপনি এই সেলাই মেশিনটা কিনতে আগ্রহী হন তাহলে আমি বলবো যে অবশ্যই এই জিনিসটা শিখে রাখুন, কারণ এই সেলাই মেশিনটা হ্যান্ডেল করতে গেলে এই জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ সেলাই মেশিনটা প্রপার ক্লিন করা কিন্তু খুবই জরুরি। দেখা গেছে যে একটু ময়লা আটকে থাকলে বা একটা সুতা যদি আটকে থাকে তাহলে কিন্তু এটা সেলাইটা ভালো আসে না। এটাকে সবসময় প্রপার ক্লিন রাখতে হয়, আর প্রপার ক্লিন রাখার জন্য অবশ্যই আপনার এই পার্টসপাতিগুলো খোলা লাগানো এগুলো শেখাটা প্রয়োজন। তো এবার আমি এটার উপরের অংশে যে দাঁতের অংশটা বলি আমরা, এই অংশটাকে খুলে নেব। এই প্লেটটা খোলার জন্য আমার এখানে লাগবে হচ্ছে একটা স্ক্রুড্রাইভার। এটা সেলাই মেশিনের সাথে ওরা দিয়েই দেয়। এই জিনিসটা কিন্তু সেলাই মেশিনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় একটা জিনিস। এটার দুইটা মাথা, একটা চিকন একটা মোটা। এই চিকন মাথাটা মূলত এই ববিন কেস লুজ কিংবা টাইট দিতে লাগে, আর যে মোটা অংশটা এটা হচ্ছে এই ধরনের যে স্ক্রু আছে এই স্ক্রুগুলো খুলতে এবং আপনার যেই সুইটা থাকে সুইয়ের অংশটা লুজ বা টাইট করতে কিংবা খুলতে লাগাতে এই জিনিসটা দরকার পড়ে। তো দেখুন আমি এটার একদম যে মোটা অংশটা আছে, যে মোটা মাথাটা আছে, এটা দিয়ে এই স্ক্রুগুলো খুলে নিচ্ছি। তো স্ক্রুগুলো একটু সাবধানে রাখবেন, কারণ এই স্ক্রুগুলো একবার হারিয়ে গেলে সেম মাপের আবার স্ক্রু পাওয়াটা একটু টাফ হয়ে যায়। তো দেখুন এটার প্লেটেও কিন্তু ময়লা লেগে আছে, আর এই ময়লাগুলো কিন্তু অন্য বাইরের অংশের কোনো ময়লা না, এগুলো হচ্ছে যে কাপড়গুলো আমরা সেলাই করে থাকি সেই কাপড়ের সুতা তুলো এই অংশগুলো। আর আমার মেশিনটা যেহেতু ডেলি ক্লিন করা হয় তার জন্য খুব একটা ময়লা লেগে নেই, যেগুলো আছে এগুলো আলগা, মানে অল্প একটু ব্রাশ দিয়ে ঘষা দিলেই এগুলো উঠে যাবে। বাট যারা দীর্ঘদিন ক্লিন করে না তাদের এখানে কিন্তু অনেকটা এঁটে বসে থাকে ময়লাগুলো, তারা একটু চেষ্টা করবেন ঘষে ঘষে পরিষ্কার করার। যতক্ষণ পর্যন্ত ময়লাটা ভালোভাবে ক্লিন না হয় ততক্ষণ একটু সময় নিয়ে এটা পরিষ্কার করবেন। তো দেখুন আমি উপরের অংশ থেকে সুইটাও খুলে নিলাম। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, সুইটাকে চেষ্টা করবেন খুলে নেওয়ার, কারণ তার আগে বহুবার আমি সুই না খুলে পরিষ্কার করতে গিয়ে সুইয়ের হাতে সুই বিধিয়ে নিয়েছি। তো দেখুন আমি চেষ্টা করছি একটু ডিটেলসে দেখিয়ে দেওয়ার কিভাবে পরিষ্কার করছি। তো যেহেতু এটার ময়লাটা আলগা অল্প ময়লা, তার জন্য ব্রাশ দিয়ে অল্প কয়েকটা ঘষা দেওয়ার পরে কিন্তু ময়লাগুলো সরে যাচ্ছে। ব্রাশ দিয়ে ময়লাটা একবার ক্লিন করার পর চেষ্টা করবেন কাপড় অথবা টিস্যু দিয়ে জিনিসটা আবার দ্বিতীয়বার মুছে দেওয়ার, কারণ ব্রাশ দিয়ে যখন আপনি ঘষা দিচ্ছেন তখন ময়লাটা আলগা হচ্ছে, আর টিস্যু বা কাপড় দিয়ে যখন মুছে দিচ্ছেন তখন ময়লাটা প্রপারভাবে ক্লিন হচ্ছে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো এইভাবে উপরে নিচে দুইভাবে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, কারণ এই নিচের অংশটা থেকে অনেক সময় সুতা লেগে থাকে, সুতা আটকে থাকে। এই জিনিসটা ব্রাশ দিয়ে হাজার ডললেও আসলে বেরোতে চায় না। তো এই জিনিসটা থাকে হচ্ছে মেশিনের সাথে। এই জিনিসটা আমার কাছে অনেকটা খেলনা লাগে, এটা দিয়ে আসলে প্রপার কোনো কিছুই ক্লিন হয় না। বাট যেসব জায়গায় ব্রাশ পৌঁছায় না সেসব জায়গায় এই জিনিসটা দিয়ে বেশ কয়েকবার মুছামুছি করলে দেখা যায় জিনিসটা অনেকটা ক্লিন হয়ে যায়। তো আমি এইভাবে দুইটা ব্রাশ দিয়ে চেষ্টা করি সবসময় ক্লিন করার। এভাবে ভালোভাবে প্রপার ক্লিন করা যখন হয়ে যাবে তখন আমি অয়েলটা অ্যাপ্লাই করব। আর এই সেলাই মেশিনের মূল অংশটাই হচ্ছে এই ববিন কেসের এরিয়াটুকু। এই ববিন কেস এবং যে দাঁতের অংশটা আছে এই অংশটুকুতেই মূলত ক্লিন করা লাগে এবং এই অংশটুকুতেই অয়েল অ্যাপ্লাই করা লাগে। তো এরই মধ্যে আমার ক্লিনিং পার্ট শেষ, এবার আমি অয়েলটা অ্যাপ্লাই করে নিব। তো এই সেলাই মেশিনের জন্য আলাদা কোনো তেল আছে কিনা এটা আমি জানি না, আমি পাইনি। তো আমি নর্মাল সেলাই মেশিনের যে তেলগুলো আছে সেগুলোই সবসময় ইউজ করি। তো এই যে এরকম একটা কর্কে আমি প্রথমে নিয়ে নিই ছোটো একটা বোতলে। এই মুখগুলো সম্ভবত 5 থেকে 10 টাকার মধ্যে হলেই পাওয়া যায়। তো এটার সাহায্যে আসলে আমি তেলটা অ্যাপ্লাই করি। আর নর্মাল সেলাই মেশিনের থেকে এই সেলাই মেশিনে কিন্তু তেল খুবই কম লাগে। এই এক ছিপে তেল দিয়ে আমি প্রায় 5-6 বার তেল অ্যাপ্লাই
অ্যাপ্লাই করতে পারবো, এত পরিমাণ কম লাগে তেল। তো এটার যে মেটাল অংশগুলো আছে সেগুলোতে আমি অল্প অল্প করে তেল অ্যাপ্লাই করে নিচ্ছি। তো ফার্স্টে আমি উপর থেকে শুরু করছি। তো শুরুতেই যে অংশটাতে দিলাম এটাতে মূলত ববিনের সুতা ভরা হয়, আর তারপরে যে সুতা মানে যে অংশটা দিয়ে শুয়ে লাগাতে হয় সেই অংশটাতে তেল দিয়ে নিলাম। এবার যে দুইটা ফাঁকা অংশ আছে সেখানে আমি অল্প অল্প করে তেল ঢেলে নিব। তো এই অংশটাতে তেল অ্যাপ্লাই করার জন্য আরেকটা জিনিস আছে, ওইটা দিয়ে আমি আসলে সুবিধা পাই না তেল অ্যাপ্লাই করে, তার জন্য আমি এভাবে খোলা হাতেই তেলটা দিয়ে নিই। উপরে যে দাঁত এবং নিচের ববিন কেসের অংশটা আছে সেটাতে আমি অল্প অল্প করে তেল অ্যাপ্লাই করে নিব। তো এখানে চেষ্টা করবেন অল্প করে অ্যাপ্লাই করার, কারণ খুব বেশি দিলে শুধু শুধু নিচে পড়ে তেলটা নষ্ট হবে। এবার ববিন কেসের ভিতরে যে অংশগুলো আছে সেগুলোতে আমি অল্প অল্প করে এরকম তেল ঢেলে নেব। এটা মূলত নিচে এবং কিনারের যে সাইডগুলো আছে সেগুলোতে অয়েল অ্যাপ্লাইটা করা হয়। তো এই জিনিসগুলো যেহেতু মানে ভিতরের দিকে থাকে আর বারবার ওঠানামা করে, তার জন্য জিনিসগুলো যেন ঘষা লেগে নষ্ট না হয়ে যায়, তার জন্য মূলত অয়েলটা অ্যাপ্লাই করা হয়। তো চেষ্টা করবেন এইভাবে পজিশনটা ঠিক রেখে এবার আস্তে আস্তে করে এটা জায়গা মতো বসিয়ে দিব। তো এবার এই যে রিং টাইপের যে জিনিসটা আছে এগুলোর নামটা আমি আসলে এই মুহূর্তে ভুলে গেছি, আমি নামটা জানি কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না একটা নামও। তো যাই হোক, এই জিনিসগুলো তো এরকম একদম রাউন্ড করে দুই পাশে তেলটা দিয়ে এভাবে সাইড করে বসিয়ে দিব। তো এটা বসানো কিন্তু খুবই সহজ, যে দুইটা মানে ত্রিকোণ টাইপের জিনিসটা আছে এটা যাবে উপরের দিক, আর নিচে এটার বসার জন্য ছোট্ট একটা গোল দাগ আছে। তো এটাতে বসে গেলেই বুঝতে হবে যে এটা পারফেক্টলি বসে গেছে। তারপর এই দুই সাইড থেকে দুইটা আটকে দিয়ে আপনি সেলাই মেশিনটা একটু নাড়াচাড়া করে দেখবেন, যদি নড়ে ঠিকমতো ওঠানামা করে তাহলে বুঝবেন যে ঠিকঠাক মতো বসেছে। আর যদি ঠিকঠাক মতো না বসে তাহলে কিন্তু জিনিসটা আটকে যাবে, ওঠানামাটা করবে না। তো এবার ববিন কেসেও আমি একই পরিমাণ পদ্ধতিতে অল্প করে তেল ঢেলে নেব। এটা আসলে দিলেও চলে, না দিলেও চলে, আপনার ইচ্ছা, আপনি দিলে দিতেও পারেন, যেহেতু স্টিলের জিনিস দিলে ভালো হয়। তো এবার দাঁতের যে উপরের বক্স প্লেটটা আছে এই প্লেটটা আমি একটু মুছে জায়গা মতো সেট করে দিব। তো যেভাবে এটাকে খুলেছি ঠিক একই পদ্ধতিতে এটাকে লাগাতে হবে। ক্লিপগুলো বা এটার যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো ঠিক জায়গা মতো বসিয়ে ওই আপনার যেই কী বলে এটাকে আছে মানে নর্মাল সেলাই মেশিনে তো স্ক্রু ড্রাইভার থাকে, এটাকে আসলে স্ক্রু ড্রাইভারই বলবো নাকি আমি ঠিক জানি না। তো এটা দিয়ে আসলে এটাকে টাইট করে নিব। তো এই জিনিসটা একটু চেষ্টা করবেন ভালোভাবে টাইট দিয়ে নেওয়ার, একটু লুজ থাকলে জিনিসটা হারিয়ে যেতে পারে বা খুলে যেতে পারে পরবর্তীতে। তো নর্মাল সেলাই মেশিনের থেকে এই সেলাই মেশিনে অয়েল অ্যাপ্লাই করাটা একটু সহজ না, অনেকটাই সহজ, কারণ এই মেশিনের পার্টসপাতিগুলো খোলা কিন্তু খুবই সহজ। আমি নর্মাল সেলাই মেশিন ইউজ করেছি প্রায় 3-4 বছর। তো তখন আমার কাছে সেলাই মেশিনটা মানে পরিষ্কার করাটা খুবই ভেজাল লাগতো, কারণ এই জিনিসগুলো খুলে লাগানো আমার কাছে একটু টাফ লাগতো। সেই তুলনায় এটাতে কাজ করে কিন্তু আমি খুবই আরাম পাই। আমি এবার একটা অংশ সেলাই করে দেখাচ্ছি। আপনারা চেষ্টা করবেন সেলাই করার যেদিন করবেন তার আগের দিন রাতের বেলা তেলটা অ্যাপ্লাই করে পরের দিন সেলাইটা করার, তাহলে কাজ করে অনেকটা আরাম পাবেন। আর মেশিনে যেহেতু তেলটা কেবল দিলেন, পরের দিন কাজ করলে দেখা যায় মেশিনও তেলটা বসে যায় এবং কাজ করতেও সুবিধা হয়। তো এই তো এরই মধ্যে আমার ক্লিন করা এবং অয়েল অ্যাপ্লাই করা হয়ে গেল। আমি চেষ্টা করেছি খুঁটিনাটি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। তারপর যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞেস করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।